আজকে আপনার ভাই চলে এসছে একটা খুব সুন্দর জায়গা, বাতকুল্লার সিএম বাইক লাইন মানে সমীরদার শোরুমে। আগেও আমার চ্যানেলে ভিডিও দেখেছেন। আজকে আমরা আবার স্পোর্টস বাইক, এখানে জানেন একদম রিজনেবল প্রাইসে, মানে অল্প পয়সায় বাইক স্কুটির কালেকশান পাওয়া যায়, সেগুলো দেখব, সমীরদার সঙ্গে জানবো। তাহলে চলুন ভেতরে যাই, সমীরদার সঙ্গে এক একটা করে বাইক সম্বন্ধে জানি আর ওর প্রাইসগুলো শুনি। বন্ধুরা, আজকে আমি আবার সেই আপনাদের মানে চাহিদা শোরুম, যারা আপনারা কমেন্ট করছিলেন কবে দেখাবেন, সেই সমীরদার শোরুমে কিন্তু আবার আমি চলে এসেছি। দাদা কেমন আছো? ভালো আছি। আর দাদা এসছে মানে খুব আমাদেরও ভালো লাগছে। আপনাদের সামনে আরেকটা ভিডিও তুলে ধরবো, সত্যি খুব ভালো লাগছে। আপনারা দেখুন, গাড়িগুলো সব পরপর দেখাচ্ছেন আর অনেক কম পয়সায় থাকে। আর একটা কথা বলে দিই, ডিবি ভিউজ আমাকে মেসেজ করে কমেন্ট করেছিলেন রেজেটার লাগবে, এখানে কিন্তু অনেক কম পয়সায় রেজেটার পড়ে আছে, ভিডিওটা দেখে ফোন করবেন আর অনেক কম দামে পাবেন। আর আমার নাম নিলে কিন্তু অনেক সস্তায় পাবেন। দাদা তোমাদের একটু ঠিকানাটা বলে দাও। ঠিকানা এটা বাদকুল্লা গাংনি। আপনারা যদি বাসে আসেন তো আমাদের শোরুমেই নামিয়ে দেয়, একদম শোরুমের সামনেই নামাবে। আর যদি ট্রেনে আসেন তাহলে স্টেশন থেকে 2 মিনিটের রাস্তা। আপনি টোটো ধরলে 10 টাকা নেবে মাত্র, আমাদের শোরুমে নামিয়ে দেবে। একদম যে কাউকে জিজ্ঞাসা করলে একবারই পেয়ে যাবে। দেখুন আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি আর ডেসক্রিপশনে তো অ্যাড্রেস পেয়ে যাবেন। একদম ইজি, স্টেশন থেকে গাগনি তেমাথা বললেই, আর নাম্বারও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দাদার নাম্বার দেওয়া আছে, ফোন করুন। স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনাকে বললে একবারে কিন্তু দেখিয়ে দেবে। যে কোনো টোটোকে বললে গাংনি সিএম বাইক লাইনে যাবো বা গাংনি তেমাথা মোড় বললে যে কোনো একবারেই নামিয়ে দেবে, মাত্র 10 টাকা ভাড়া। 10 টাকা ভাড়া নেবে। দাদা তোমাদের ক্লোজিং টাইম আর ওপেনিং টাইমটা একটু বলে দাও। আমাদের ক্লোজিং টাইমটা রাত 8টা আর ওপেনিং টাইমটা একদম সকাল 8টা, একদম 8টা টু 8টা। বন্ধ রাখো? হ্যাঁ, বৃহস্পতিবার শুধু দুপুরবেলা বন্ধ থাকে, দুপুরের পরের থেকে 2টোর পর থেকে বন্ধ থাকে, বাকি সব দিন খোলা থাকে। আচ্ছা, বৃহস্পতিবার শুধু 2টোর পরের থেকে বন্ধ থাকে, সপ্তাহে প্রতিদিন খোলা। এবার আমরা স্পোর্টস বাইক দিয়ে শুরু করব। আর দাদার এখানে তো দাম কম, অনেকে কমেন্ট করছিলেন দাদার ভিডিও দেখানোর জন্য, দেখাবো। তবে দাদার এখানে অল্প কয়েকটা স্টক দেখাবো, আরও স্টক দেখাবো কিছুদিনের মধ্যে, ধামাকা করবে দাদা। তো দাদা এই গাড়ি সম্বন্ধে বলো। এটা ইয়ামা ফেজার গাড়ি, এটা 150 সিসি গাড়ি। মাইলেজ কিন্তু এর খুব ভালো আছে, মাইলেজ প্রায় 45 মাইলেজ আছে। আর কালারটা দেখুন খুব সুন্দর, কোনো ভাঙা চোরা অ্যাক্সিডেন্ট কিচ্ছু নেই, একদম ফ্রেশ গাড়ি এক কথায় বলতে গেলে। দামও কিন্তু একদম সাধ্যের মধ্যে, দামটা বলে দিচ্ছে আকর্ষণীয় দাম, মাত্র 45,000 টাকা। দাদা আমার নাম করে আসলে কিছু করবে? অবশ্যই অবশ্যই ছাড় করবো, অবশ্যই। আমার নাম করলে ডিসকাউন্ট হবে। এবার কিন্তু আমরা দেবো বাঘ। বলো দাদা সম্বন্ধে। এটা অ্যাপাচি RTR 160, কালারটা কিন্তু দুটি পাশাপাশি রেখেছি দেখুন, মানে আলাদা করে দেখানোর জন্য, বোঝানোর জন্য। অ্যাপাচি 160, এর মাইলেজও কিন্তু ভালো, এর সমানই মাইলেজ 45 মাইলেজ পাবেন। টায়ার টিউব দুটি ফ্রেশ আছে, কালারটা খুব সুন্দর, বডি কন্ডিশন খুব ভালো, কোনো ভাঙা চোরা ফাটা অ্যাক্সিডেন্ট কিচ্ছু নেই, একদম ফ্রেশ। দামটাও কিন্তু সাধ্যের মধ্যে, মাত্র 53,500 দাম আছে। আচ্ছা দাদা, 53,500 তো দেবে। তোমাদের যে সার্ভিস সেন্টার আছে ওখানে যদি অন্য কোনো কাস্টমার বা যারা ভিডিও দেখছে কি গাড়ি সার্ভিস করো একটু বলে দাও। আমরা সব ধরনের গাড়ি সার্ভিস করি, একদম একদম। 2 হুইলার যত রকম গাড়ি আছে সব ধরনের গাড়ি সার্ভিস করি, সব রকম স্পেয়ার পার্টস পাওয়া যায়। এবং কোনো আমাদের দুপুরে কোনো বন্ধ নেই, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের খোলা থাকে। দেখুন বুলেটও কিন্তু পেয়ার্স পাস থেকে শুরু করে সব কিছু পাবেন আর কম পয়সায় পাবেন। তারপরে আবার দেখবো একটা হোয়াইট কালারের বাঘ। দাদা বলো। এটাও অ্যাপাচি 180, কালারটা খুব ভালো আছে দেখুন। আর 2টো টায়ারের নতুন আছে, খুব সুন্দর গাড়ি। ইঞ্জিন সাউন্ডটাও খুব সুন্দর আছে, দামও কিন্তু কম, মাত্র 48,000 টাকা দাম। মাইলেজও কিন্তু ভালো, 45 মাইলেজ আছে। 48,000 টাকায় কিন্তু অ্যাপাচি, ধামাকা। আবার অ্যাপাচি। দাদা বলো। এটা 160, আগের যেটা সবুজ কালার মডেলটা দেখলাম, এটা আরেকটা মডেল ব্ল্যাক কালারের, সেম গাড়ি, সেম নম্বর, সেম বয়স, ব্ল্যাক কালার। এটার জন্য পাশাপাশি 3টেই রেখেছি আপনাদের বুঝতে সুবিধার জন্য, দামের ডিফারেন্স দেখানোর জন্য, আপনারা আলাদা করতে পারবেন। এর 2টো টায়ারই নতুন আছে দেখুন, ফ্রেশ গাড়ি, কোনো ভাঙা চোরা ফাটা অ্যাক্সিডেন্ট কিছু নেই, মাইলেজও ভালো, ইঞ্জিন সাউন্ডও খুব ভালো। আর আমাদের আরেকটা বিশেষত্ব বলতে পারেন যে অন্যান্য যারা গাড়ি বিক্রি করে তাদের হয়তো সার্ভিস সেন্টার নেই, তারা বাইরের থেকে করিয়ে নিয়ে আসে বা নিয়ে এসে ধুয়ে মুছে দাঁড় করে দেয়, আমরা সেটা করি না। আমরা গাড়ি নিয়ে এসে আগে আমাদের সার্ভিস সেন্টারে ফেলে আমাদের মতো করে আমরা ঠিক করে তবেই জায়গায় দাঁড় করে বিক্রি করার জন্য তৈরি করি গাড়িটা। এটার দাম মাত্র 47,000 টাকা। দাদা যেটা বললো, দাদাদের নিজেদের সার্ভিস সেন্টার আছে। আর টায়ার আসলে তো বুঝতেই পারবেন কীরকম গাড়ির কন্ডিশন আছে। আবার দেখবো এটা একটু মাইলেজও দেয় ভালো, হন্ডার। এটা হন্ডা স্টানার 125 সিসি গাড়ি। হন্ডার যে অল্প দামে যারা স্পোর্ট গাড়ি খোঁজেন তাদের জন্য কিন্তু একদম খুব সুন্দর গাড়ি, মানে এক দেখাতেই পছন্দ হবে সেরকম একটা গাড়ি। মাইলেজ কিন্তু 60-এর কাছাকাছি মাইলেজ আছে, লংয়ে গেলে 60 পার করবে মাইলেজ। 2টো টায়ারই ফ্রেশ আছে, কোনো বডি ভাইজার, কোনো ভাঙাচোরা নেই, কোনো অ্যাক্সিডেন্ট নেই, কোনো দাগ নেই। মানে এত বয়সী গাড়ি হলো কোনো স্ক্র্যাচ নেই কিন্তু গাড়িতে, খুব সুন্দর গাড়ি আছে। দাম কিন্তু
মনে লাগার মতো। দামটাই বলে দিচ্ছি মাত্র 33,500 টাকা দাম রাখা আছে। 33,500 টাকা। দাদা যেটা বললো যে ভাঙাচোরা ফাটা নেই, থাকবে কি করে? দাদা তো নিজের তো সার্ভিস সেন্টার আছে, সার্ভিস করে চকাচাক করে আপনাদের জন্য রাখে। আর দামটা তো শুনে নিলেন, আর আসলে তো জানেন কীভাবে ভাইয়ের নাম করবেন। আমি তাই বলি প্রত্যেকটা শোরুম যখনই যাবেন আমার নাম করবেন, দেবু ভাই বা দেবুদার ভিডিও দেখে এসেছি, ডিসকাউন্ট কিন্তু আলাদাভাবে পাবেন। গ্লামার, এটা 54 ইঞ্চির গ্লামার না? একদম একদম, এটা নিয়ে তো কিছু বলারই নেই। মানে হিরোর বেস্ট সেলার গাড়ির মধ্যে এটাও একটা খুব সুন্দর গাড়ি আছে। দেখুন এর বয়সটা একটু বেশি, কিন্তু গাড়ি সেই হিসাবে খুব ভালো আছে, খুব সুন্দর আছে। টায়ার টিউব ফ্রেশ, কোনো ভাঙা চোরা ফাটা অ্যাক্সিডেন্ট কিচ্ছু নেই। এর মাইলেজও কিন্তু 60-65 মাইলেজ আছে। দামটাও কিন্তু সেই হিসাবে কম, মাত্র 43 দাম। 54 ইঞ্জিন গ্লামার কিন্তু সব থেকে ভালো হয়। 43,000 টাকায় কিন্তু ব্ল্যাক পরিটা পাবে। এবার আবার রেড পরি দেখবো গ্লামারের। দাদা বলে এটা একটু কম দামের গাড়ি, যারা একটু কম দামে ভালো জিনিস যারা খোঁজেন তাদের জন্য গাড়িটা কিন্তু খুব সুন্দর গাড়ি। এর দাম মাত্র 27,000 টাকা দাম। মাইলেজ কিন্তু আগের গাড়িটার মতো সেম 60 মাইলেজ আছে। টায়ার টিউব দুটো ফ্রেশ আছে, নিয়ে কোনো খরচ করতে হবে না, একদম রেডি গাড়ি আছে একদম। এটা কত দাম বললে? 27,000 টাকা মাত্র। 27,000 টাকা। দামগুলো শুনছেন তো? এখানে আসলে, দাদা শোরুমে আসলে কিন্তু আমি নিজেই অবাক হয়ে যাই দামগুলো শুনে। আর তো গাড়ির কোনো কাজ থাকবে না, কারণ দাদার নিজের সার্ভিস সেন্টার আছে। আর হ্যাঁ, আপনাদের যদি বুলেট থাকে, কোনো বাইক থাকে, নিয়ে আসুন, কম পয়সা কিন্তু সার্ভিস করে দেবে দাদা। আবার গ্লামার দেখবো, পরপর গ্লামার। দাদা বলো। এটাও কিন্তু 125 সিসি গাড়ি, গ্লামার 54 ইঞ্জিন। এটার ডিজিটাল মিটারের আগের মডেল, গ্লামারের 4 নম্বর মডেল। এটা খুব সুন্দর গাড়ি, 54 ইঞ্জিনের গাড়ি এমনিতেই ভালো হয়। এর দুটো টায়ারই নতুন আছে, বডি ভাইজার টাইজারগুলো সব ফ্রেশ আছে, পুরো সার্ভিসিং করা রেডি গাড়ি। মাইলেজও কিন্তু খুব ভালো, 60 আপ মাইলেজ আছে। এক কথায় অনবদ্য, একদম স্বীকার করতে হবে, খুব সুন্দর গাড়ি। এটার দাম মাত্র 33,000 টাকা। 33,000 টাকা। দেখুন, যারা তেলের দাম একটু কমিয়েছে সরকার থেকে, আপনারা খুঁজছেন না মাইলেজ বাইক, 27, 33, এরকম অনেক ভেরিয়েন্ট পাবেন। আসলে শুধু ভাইয়ের নাম করবেন, ডিসকাউন্ট হবেই হবে, আরও কম পয়সায় পাবেন। হ্যাঁ, আবার এসে এমন দাম বলবে না যাতে দিতে না পারে। যদি নেওয়ার মন হয়, গাড়ি না নিয়ে কিন্তু যাবেন না। তারপরে কিন্তু আমরা দেখবো আর একটা ইয়ামার বাইক, খুব সুন্দর কন্ডিশনে। বলো। এটা ZR 153 সিসি, কিন্তু মাইলেজ কিন্তু যাবে আপনার 125 সিসির মতো। আর এর স্পিড, এর পিক আপ, সত্যি বলতে 150 সিসি গাড়ির, মানে 150 সিসি গাড়ি যেরকম যায় তার থেকে কিন্তু অনেকটাই আলাদা। ইয়ামাহা গাড়ি এমনিতে টান বেশি হয়, পিক আপ বেশি হয়। এটা তার একটা প্রমাণ বলতে পারেন, এটি একবার চালালে বুঝতে পারবেন। আর প্রত্যেকটা বডি ভাইজার খুব ফ্রেশ আছে, কোনো ভাঙা চোরা ফাটা অ্যাক্সিডেন্ট কিচ্ছু নেই। বয়স্ক ভদ্রলোকের গাড়ি ছিল, একটা ডাক্তারবাবুর গাড়ি, খুব সুন্দরভাবে চালাতেন, খুব সুন্দর আছে। শুধু বয়সটাই মানে নামমাত্র বয়স বেড়েছে, কিন্তু গাড়িটা সেই হিসেবে সত্যি নতুনের মতো আছে, শোরুম কন্ডিশন যাকে বলা যায় সেরকমই আছে। একবার আসলে বুঝতে পারবে। এটার দাম মাত্র 43,000 টাকা। 43,000 টাকা। দাদার এখানে গাড়িগুলো পুরনো হলেও গাড়ি কন্ডিশন তো ভিডিওর ভেতর দেখে নিয়েছেন। টায়ার দেখুন, একটু দেখাও। টায়ার কিন্তু একদম নতুন, দুটো টায়ার। যত গাড়ির টায়ার দেখবেন, আসলে তো বুঝবেন, অনেকে ভিজিট করেছেন, কীরকম গাড়ি থাকে জানেন। আরও যারা নতুন দেখছেন, আসুন, কম পয়সার বাইক, ভালো বাইক, সস্তা বাইক এখানেই পাবেন। এবার দেখবো অ্যাচিভার। বলো দাদা। এটা হিরো অ্যাচিভার 150 সিসি গাড়ি। এটা খুব সুন্দর গাড়ি, বাইক অফ দ্য ইয়ার হয়েছিল গাড়িটা, আপনারা জানেন সবাই। সত্যি খুব সুন্দর গাড়ি, 150 সিসি গাড়ি হিসেবে মাইলেজ খুব ভালো, স্পিডও খুব ভালো, এবং শর্ট পিক আপের এতটা ভালো যারা 200 সিসি গাড়ির সঙ্গে পেরে ওঠা কষ্ট আছে। যারা একটু স্পিডে চালাতে পছন্দ করেন তাদের জন্য খুব ভালো গাড়িটা, অসাধারণ গাড়ি। আর একবার টেস্ট ড্রাইভ নিলে বুঝতে পারবেন, খুব সুন্দর, কোনো ভাঙা ফাটা দাগ অ্যাক্সিডেন্ট কিচ্ছু পাবেন না। যদি কোনো পার্ট ভাঙা থাকে সেটা আমরা পাল্টিয়ে রাখি, কাস্টমার এসে কোনো ভাঙা গাড়ি দেখতে পাবেন না আমাদের কাছে। যেহেতু আমাদের একটা বলবো নিজস্ব সার্ভিস সেন্টার আছে, নিজস্ব স্পেয়ার পার্টস কাউন্টার আছে, নিজস্ব টেকনিশিয়ান আছে, সব আমাদের মধ্যে, যার জন্য আমরা একটু কম দামে দিতে পারি গাড়িগুলো। আমাদের পয়সাগুলো যাতে বাইরে দিতে হয় না, ওই পয়সাগুলো আমরা কাস্টমারকে ডিসকাউন্ট করে গাড়িগুলো দিতে পারি। কত দাম রেখেছে অ্যাচিভারটা? এর দাম মাত্র 44,000 টাকা। আবার সস্তায় মাইলেজ বাইক, 44,000 টাকা অ্যাচিভার। এবার দেবো হন্ডার একটা মাইলেজ কিং। জানেন দাদার কাছে মাইলেজ কিং অনেক পড়ে আছে, ভরে পড়ে আছে। স্পোর্টস বাইকও আগে দেখিয়েছি, মাইলেজ কিং জানবো এর সম্বন্ধে। এর সম্বন্ধে বলো। এটা হন্ডা ইউনিকর্ন 150 সিসি গাড়ি। আর আপনারা জানেন তো এটা জাপানি ইঞ্জিন হয়, খুব সুন্দর গাড়ি। এর ইঞ্জিনে কোনো সাউন্ড পাবেন না, আপনার পাশে দাঁড় করানো থাকলে বুঝতে পারবেন না গাড়ি স্টার্টে আছে, এতটাই স্মুথ সাউন্ড। আর এর মেগাফোনিক সাইলেন্সার সত্যি খুব অসাধারণ সাইলেন্সার, দেখলে বুঝতে পারবেন, আসলে স্টার্ট করলে বুঝতে পারবেন। আর কোনো ভাঙা ফাটা অ্যাক্সিডেন্ট অন্যান্য গাড়ির মতোই কিছু নেই, থাকলেও সেটা আমরা রাখি না। যেহেতু আমাদের নিজস্ব হসপিটাল আছে, আমরাও একটা ডাক্তার, আমাদের নিজস্ব ডাক্তারবাবুরা আছেন, সবাই দেখে রাখেন। যেহেতু বাইকের ডাক্তার এরা সবাই, সেভাবে রেডি করে সে চিকিৎসা করে দাঁড় করানো থাকে, যাতে নিয়েই আপনাদের হসপিটাল ঢোকাতে না হয়। এটা কিন্তু আমাদের বিশেষত্ব বলতে পারেন। তেল ভরবে না, চলে একদম একদম।
সেই একদম শোরুম কন্ডিশন যাকে বলে, এটা কিন্তু আর এ মাত্র 42,000 টাকা। আবার 42,000 টাকায়, যেমন ডাক্তারবাবুরা কিন্তু চেক করেই রেখে দেয়। আসলে টেস্ট ড্রাইভ নিলে বুঝতে পারবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এবার দেখবো একটা আমরা, এটা কিন্তু পুরোনো দিনের কি বলবো মানে হারকিউলিস যাকে বলে, একদম কাঁপানো বাইক, তাদের সম্বন্ধে বল। এটা এক্সট্রিম 150 সিসি গাড়ি, ডিজিটাল মিটার। এটা কিন্তু আগের মডেলগুলোর থেকে অনেকটাই উন্নত করে এই মডেলটা বের করেছিল। এর আগে পরে অনেকগুলো মডেল বন্ধ হয়ে যাওয়ার পরেও এটা কিন্তু মার্কেটে রানিং আছে এবং চাহিদা সেই প্রথম দিন যেমন ছিল এখনও সেই রকমভাবেই আছে। কিন্তু এটা নতুন পয়সা দিলেও আর পাবেন না, যার জন্য চাহিদাটা এত বেশি। এটা কিন্তু দাম সেরকমই রাখা আছে মাত্র 38,500। টায়ার টিউব ফ্রেশ, বডি ভাইজার টোটাল ফ্রেশ, কোনো ভাঙাচোরা ফাটা অ্যাক্সিডেন্ট কিচ্ছু নেই। প্রত্যেকটা গাড়ি সার্ভিস করে চেঞ্জ, সব মোবিল টোবিল চেঞ্জ করে রেডি করা আছে সব। কত বললে এটা? 37,500। 38,500। 38,500 পেয়ে যাবেন, যেটা আমি এর জন্য নাম দিয়েছি এই গাড়িটার হারকিউলিস, কারণ এর বিশাল ডিমান্ড। এই গাড়ি কিন্তু খুঁজে পাবেন না, মাত্র 38,500-তে পেয়ে যাবেন। আর ভাইয়ের নাম নিলে জানেন কী হবে, চুটকিতে ডিসকাউন্ট হবে। এবার দেখবো আর একটা কাঁপানো বাইক, কারিশমা ZMR। দাদা বলো সম্বন্ধে। এটা হিরো ZMR গাড়ি, 225 সিসি গাড়ি, কিন্তু মাইলেজ সেই দিকের তুলনায় অনেকটাই ভালো। মাইলেজ কিন্তু 40-45 মাইলেজ আছে। এর কোনো ভাঙাচোরা ফাটা অ্যাক্সিডেন্ট কিছু নেই, সার্ভিস করা গাড়ি রেডি আছে। খুব সুন্দর গাড়ি, সেলফ ডিশ সব রানিং আছে, নতুন ব্যাটারি দেওয়া আছে। এক কথায় অসাধারণ গাড়ি। এর দামও কিন্তু শেষে দাম শুনলে কিন্তু আপনার অবাক হয়ে যাবেন, মাত্র 45 দাম। 45 দামে গাড়িটা আমরা দিয়ে দেবো। 45 দামে? দেখুন, এটা তো এখন ব্যান্ড করে দিয়েছে, কিন্তু গাড়ির টায়ার এগুলো সম্ভব কিন্তু এত কম পয়সা, কারণ দাদাদের নিজেদের একটা ডাক্তারখানা মানে কি সার্ভিস সেন্টার আছে। এর জন্য কিন্তু এত কম পয়সায় এই সব গাড়ি ভালো কন্ডিশনে পেয়ে যাবেন এখান থেকে। আবার আমরা কিছু মাইলেজ বাইক দেখবো। তারপর তো পালসার আছে, জানেনই ইয়ং জেনারেশনের সব থেকে স্বপ্ন থাকে পালসার কিনবে, কম পয়সায় পাবেন। তো দাদা প্রথমে বাজাজের কথা বলার সময় একদম, এটা কিন্তু সে মাইলেজ কিং যেটা আমাদের ভাষায় বলি, এটা কিন্তু তার থেকেও একটু বেশিই বলা যায়। এর মাইলেজ প্লাস 80+ মাইলেজ আছে। আর 100 সিসি গাড়ি, একদম কন্ট্রোলের মধ্যে। যারা মোটামুটি সাইকেল চালাতে পারেন তারাও কিন্তু এই বাইকটাকে সুন্দরভাবে মোশনে চালাতে পারবেন। কোনো পড়ে যাওয়া, ধাক্কা লাগা, অ্যাক্সিডেন্ট ভয় খুব কম। আপনি নর্মালি দাঁড়াতে পারেন। এইদিকে গাড়িটা কিন্তু সত্যি খুব ভালো, ছোটোর মধ্যে বলা যায় না, মিডিয়ামের মধ্যে খুব ভালো গাড়ি এবং খুব সাধ্যের মধ্যে। মাত্র 31,500 টাকা দাম। মাইলেজ কিন্তু অসাধারণ, 80-র উপরে মাইলেজ। 80-র উপরে মাইলেজ, মানে 200 টাকা তেল ভরলে আপনি ভুলে যাবেন যে কবে ভরেছেন। আপনার ক্যালেন্ডার মার্ক করে রাখতে হবে যে কবে ভরেছেন। এইভাবে একদম যেটুকু বলছি তার থেকে একটু বেশি, মাত্র 31,500। 31,500-তে পেয়ে যাবেন। আবার আমরা দেখবো একটা টিভিএস এর মাইলেজ বাইক, বলো। এটা ফিওর F2 গাড়ি, 150 সিসি গাড়ি। এটা কিন্তু একদম অসাধারণ কম দামের জন্য গাড়িটা দিচ্ছি। যারা একটু অল্প দামে বাইক খোঁজেন বা মালপত্র টানবেন বা কোনো মাঠঘাটের কোনো কাজেটা, তাদের জন্য কিন্তু খুব সুন্দর গাড়ি, খুব হার্ডি গাড়ি। পড়ে গেলে মানে রাস্তা ভাঙবে তো গাড়ি ভাঙবে না, এরকম একটা গাড়ি। কিন্তু দাম কিন্তু সেরকম আকর্ষণীয়, মাত্র 17,000 টাকায় গাড়িটা পাওয়া যাবে। 17,000 টাকায় মাইলেজ কিং পেয়ে যাবেন। তারপরে তো পালসারে আমরা আসবো। দাদা বলো পালসার। এটা দেখছেন পালসার 150, ব্ল্যাক রেড কম্বিনেশন। এটা কিন্তু ডিজিটাল মিটারের গাড়ি, ইউজি 4.5 মডেল। এটা দুটো টায়ার টিউব দুটোই ফ্রেশ আছে, ইঞ্জিন একদম ফ্রেশ, এখনও ইঞ্জিনে একটা নাট পর্যন্ত খোলা হয়নি। খুব সুন্দর বাইক, এক কথায় অসাধারণ। মাইলেজও কিন্তু প্রায় 50 কাছাকাছি মাইলেজ আছে। দামও কিন্তু এর কম, মাত্র 44,000 টাকা দাম। এবার আপনাদের মনে হতে পারে আমরা এই দামগুলো কি করে দিই। এর মেন কারণটা হচ্ছে আমরা সরাসরি স্পেয়ারটা দিল্লি থেকে কিছুটা কলকাতা থেকে কালেক্ট করি। আমাদের কোনো মিডিল ম্যান নেই, কোনো ভায়া নেই। সরাসরি পার্টসটা আমরা কম দামে পাই, কম দামে দিতে পারি এবং আমাদের নিজস্ব মিস্ত্রি, নিজস্ব টেকনিশিয়ান যাই বলে, নিজস্ব সার্ভিস সেন্টার সব আছে। যার জন্য আমরা অল্প খরচে গাড়িগুলো রেডি করতে পারি বলে অল্প লাভ করে অল্প দামে দিতে পারি। এটাই আমাদের বিশেষত্ব। মানে সত্যি কথা, 44,000 টাকায় পালসার ভাবা যায়? 44,000 টাকায় পালসার, আর ডিসকাউন্ট তো হবেই। আর কিন্তু এক্সচেঞ্জ ফেসিলিটিও পেয়ে যাবেন এখান থেকে। আগে তো একটা পালসার দেখলেন, একটা অনবদ্য মানে অবিশ্বাস্য দাম। আবার একটা পালসার দেখাবো কিন্তু আমরা। সমিতদার সম্বন্ধে বলো। এটাও কিন্তু পালসার 150 সিসি, একদম কাছাকাছি বয়স, কিন্তু দামের কিন্তু একটা ডিফারেন্স আছে। মাত্র এটা যেমন 44 বললাম, ওটা মাত্র 34 দাম। কিন্তু দুটো টায়ারই ফ্রেশ আছে, বডি ভাইজার কালার সব ফ্রেশ আছে। শুধু একটু আগে আর পরের মডেল, মাইলেজে প্লাস 45 মাইলেজ আছে, প্লাস লংয়ে গেলে 50 মাইলেজ আসবে। খুব সুন্দর গাড়ি, এক কথায় নতুন ব্যাটারি, নতুন টায়ার, সেলফ টাইপ সব রানিং। গাড়ির যে কটা অপশান থাকে আপনার সবগুলো ফিচার্স রানিং আছে, প্রত্যেকটাই রেডি আছে। নিয়ে আপনার কোনো খরচ করতে হবে না, একদম শোরুম কন্ডিশন যাকে বলতে বোঝা যায়, সেই শোরুম কন্ডিশন গাড়িগুলোই কিন্তু আমাদের কাছে পাবেন। 34,000 টাকা বলে না? একদম 34,000 টাকায় কিন্তু পালসারটা পেয়ে যাবেন। এরকম কিন্তু তাক লাগানো গাড়ি, বাইক, স্কুটি কিন্তু দাদার এই শোরুমেই পাবেন, এখান থেকেই পাবেন। আবার মাইলেজ বাইক দেখবো, আর দাম তো জানেনই। বাইক মানে পালসার দিচ্ছে আমাদের 34, তাহলে ভাবতে পারছেন তো।
আবার একটা মাইলেজ বাইক দাদা বলার সম্বন্ধে। এটা হিরো হন্ডা সিবিজেড এক্সট্রিম মডেল। এটা কিন্তু হচ্ছে স্পোর্ট বাইকের মধ্যে একটা, আগে একটা আপনাদের দেখিয়েছি, সেম গাড়ি সেম বয়স, দামও কিন্তু সেম, মাত্র 38,500 টাকা দাম। টায়ার টিউব দেখছেন, দুটো টায়ার টিউব ফ্রেশ আছে, বডি কন্ডিশন খুব ভালো, কোনো ভাঙা চোরা ফাটা কিছু নেই, মাইলেজও ভালো, মাইলেজ কিন্তু 50 কাছাকাছি মাইলেজ আছে, লংয়ে গেলে আরেকটু বেশি পাবেন। কালারটা দেখুন খুব সুন্দর কালার আছে, দামও কম, 38,500 টাকা দাম। কিন্তু টায়ার টিউব নিয়ে আপনার এই গাড়িতে পাল্টানোর দরকার নেই, অ্যাকচুয়ালি একদম নতুনই রয়েছে। এই গাড়ি যতদিন যাবে আপনার টায়ার টিউবও যাবে, খুব সুন্দর আছে, সার্ভিস করা রেডি গাড়ি, মোবিল টিউব সব চেঞ্জ করা আছে, নিয়ে আপনার কোনো খরচ করতে হবে না। এক কথায় খুব সুন্দর গাড়ি, শোরুম কন্ডিশন বলতে পারেন। কত দাম বললে দাদা এটা? 38,500 টাকা। 38,500 টাকায় পেয়ে যাবেন। আর দাদার এখানে কিন্তু এক্সচেঞ্জ ফেসিলিটিও আছে। আর হ্যাঁ, কিছুদিনের মধ্যে কিন্তু দাদার এখানে ফাইন্যান্সও চালু হয়ে যাবে, তবে কিছুদিন সময় লাগবে। এবার আমরা স্কুটির কালেকশন দেখব। লেডিসদের রেকমেন্ডেড স্কুটি, প্রথমে ওইটা দিয়ে শুরু করব, পেপ প্লাস। দাদা বলার সম্বন্ধে। এটা কিন্তু খুব সুন্দর গাড়ি, যারা একটু ছোটোখাটো, যাদের চেহারা হালকা পাতলা চেহারা, তো খারাপভাবে নেবেন না, তাদের জন্য কিন্তু খুব সুন্দর গাড়ি। এক কথায় বলতে গেলে সাইকেলের মতো একদম চলবে, শুধু সাইকেলে প্যাডেল করতে হয় না, পেট্রোলে চলে, কিন্তু খুব কন্ট্রোলের মধ্যে গাড়িটা দেখুন, ছোট্টর উপর গাড়িটা দেখুন, খুব সুন্দর অসাধারণ গাড়ি, কালার যেমন, বডি কন্ডিশন সেরকম খুব ভালো আছে। এর মাইলেজও কিন্তু 50+ মাইলেজ আছে। আর সেখানে দামটা কিন্তু একেবারেই কম, মাত্র 27,000 টাকা, যা আপনি ধারণার বাইরে, বিশ্বাস করতে পারবেন না হয়তো, কিন্তু অ্যাকচুয়ালি তাই, সত্যি তাই, মাত্র 27,000 টাকা এই সুন্দর স্কুটিটা দিয়ে দিতে পারবো। 27,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন Ntorq, একদম। এটা কিন্তু টপ মডেল, বয়সটাও কম, দাম শুনলে অবাক হবেন। আর হচ্ছে তো নেগোসিয়েশন হবে। দাদা বলার সম্বন্ধে। এটা মাত্র 1 বছর বয়স, মানে সবে 1 সিজন যাচ্ছে। এর গাড়িটা খুব সুন্দর গাড়ি আছে। এটা একজন ডাক্তারবাবুর গাড়ি, উনি আমাদের কৃষ্ণনগরে একজন বিখ্যাত ডাক্তার, ওনার থেকে আমরা গাড়িটা কালেক্ট করেছি। গাড়িটা উনি মাত্র 13,000 কিলোমিটার চালিয়েছেন, গাড়িটা চলে না, ওনার খুবই কাছাকাছি লোকালে চলতেন উনি। টায়ার টিউবগুলো খুব সুন্দর আছে, একদম Ntorq'ের সবচেয়ে টপ মডেল যেটা, সেটাই আছে। ডিজিটাল লাইট আছে, আপনার সেলফ ব্যাটারি সব রানিং আছে, একদম শোরুমে গাড়িটা যেরকম থাকে সেরকমভাবেই গাড়িটা আপনারা পাবেন। দাম কিন্তু সেখানে অনেকটাই কম, মাত্র 68, এর মধ্যে গাড়িটা পেয়ে যাবেন। 68,000 টাকায় পেয়ে যাবেন, আর নেগোসিয়েশন তো হবেই। ডিবি ভিউজ, যেটা আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে দাদা দেখাও, ডিবি ভিউজ তোমার জন্য স্পেশালি বাইক স্কুটিটা সম্বন্ধে জানো। দাদা বলার সম্বন্ধে। এটা ইয়ামার রেজেডার, মানে রিয়ের সিরিজের সবচাইতে টপ মডেল, এটা রেজেডার, খুব সুন্দর গাড়ি, টায়ার টিউবগুলো খুব সুন্দর, বডি ভাইজার খুব সুন্দর, কালারটা খুব ভালো, বিশেষত ইঞ্জিন সাউন্ডটা যেটা ইয়ামা হোন্ডার সব থেকে ভালো হয়, এটা কিন্তু সেই বিশেষত্বটা নিয়েই আছে দেবদা। খুব সুন্দর গাড়ি, এক কথায় বলতে গেলে অসাধারণ। আপনারা এসে দেখলে, টেস্ট ড্রাইভ নিলে বা স্টার্ট করলেই বুঝতে পারবেন কত সুন্দর অবস্থায় আছে। সেখানে দামও কিন্তু কম, দাম মাত্র 48,000 টাকা। ডিবি ভিউজ যে তুমি আমাকে মেসেজ করেছিলে, দেখুন 48,000 টাকায় পেয়ে যাবেন। এসে শুধু আমার নাম করবেন, আরও কম হয়ে যাবে। তবে আসুন, আপনি বলছিলেন দাদা খুব একটা শিগগিরই জোগাড় করে দাও, এই যে তোমার জন্য রেজেটার রইলো, ফোন করে নিও, স্ক্রিনে কিন্তু নাম্বার শো করছে। তারপরে দেখবো ফ্যাসিনো, আর এখানে কিন্তু রেস জেডও আছে, সেটাও দেখাবো পরে। আগে ফ্যাসিনোটা সম্বন্ধে জানিনি, বলো দাদা। এটা ইয়ামা ফ্যাসিনো 110 সিসি গাড়ি, খুব সুন্দর গাড়ি, পাশে দুটো একই রকম গাড়ি, প্রায় সেম বয়সেরই গাড়ি, দামও কিন্তু সেম, মাত্র 42,000 টাকা দাম। কিন্তু গাড়িটা খুব সুন্দর গোছানো গাড়ি আছে, একজন ভদ্র মহিলার গাড়ি, উনি খুব যত্ন করে চালাতেন, শুধু বাচ্চাকে কেজি স্কুলে দেওয়া নেই এটুকু কাজ করতেন। মাত্র 15,000 কিলোমিটার রান করেছে, সে দামও কিন্তু কম, মাত্র 42,000 টাকা দাম। ইঞ্জিন সাউন্ড যেটা খুব সুন্দর, অসাধারণ, নতুন ব্যাটারি, নতুন টায়ার, মানে টোটালি নতুন গাড়ি বলতে পারেন। কিন্তু দামটা কিন্তু সেখানে অনেকটাই পুরনো, মাত্র 42,000 টাকা, যা 3 ভাগের 1 ভাগ দামে আমরা গাড়িটাকে ছেড়ে দিচ্ছি। 42,000 টাকায় ফ্যাসিনো পেয়ে যাবেন, মানে ভাবা যায় না ফ্যাসিনো, তাও 42,000 টাকা। ডিবি ভিউজ, তোমাকে যেমন আগে দেখেছি রেজেটার, এবার কিন্তু রেজেড দেখবো, যেমন বলেছিলাম, এটাও কম পয়সায় পাবে। বলো দাদার সম্বন্ধে। এটা কিন্তু রেজেডের আগের মডেল, 100 সিসি গাড়ি, মাইলেজ সেই হিসাবে খুব ভালো, 50+ মাইলেজ আছে। এর বডি কন্ডিশন খুব সুন্দর আছে, কোনো ভাঙাচোরা ফাটা নেই, টায়ার টিউব ফ্রেশ আছে, অসাধারণ গাড়ি, এক কথায় মানে একদম শোরুম কন্ডিশন বলতে পারেন। দামও কিন্তু কম, মাত্র 42,000 টাকা দাম। কিন্তু 100 সিসি বলে মাইলেজটা আরও ভালো হয়, যেটা বললাম। আর একটা যেটা কথা বলার, আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু সার্ভিস করে রেডি করা থাকে, বারবার যেটা বলছি, নিয়ে আপনাদের কোনো খরচ করতে হবে না, এটা আমাদের বিশেষত্ব। নিয়ে যে আপনাদের ওই গ্যারেজে দৌড়ানো, এখানে দৌড়ানো কিচ্ছু করতে হবে না, এবং ট্রান্সফারের জন্য ঘুরতে হবে না। যেদিন নেবেন সেদিন, সোম বুধ শুক্র 3 দিন ট্রান্সফার হয়, যেদিন আসবেন সেদিনই করে দেওয়া যাবে। এইভাবে আমাদের পেপারগুলো রেডি করা থাকে। 42,000 টাকায় নাম ট্রান্সফারের দাদা যে কথাটা বললো, এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার হন্ডার স্কুটি দেখবো,
বলো দাদার সম্বন্ধে। এটা হন্ডা অ্যাক্টিভা মডেল, আর আপনারা জানেন তো অ্যাক্টিভা মানে বেশ family। কয়েকবার স্কুটি অফ দ্য ইয়ার হয়েছে এবং ফ্যামিলি গাড়ি, স্কুটিকে আমরা যেটা বলি এটা কিন্তু তাই, একদম এক কথায় অনবদ্য গাড়ি। আর সবচেয়ে যেটা বড় কথা, এটা টোটালি মেটাল বডি, এটা কিন্তু ফাইবার বডি নয় যেটা পড়ে গেলেই ভেঙে যাবে ফেটে যাবে সেরকম কিছু নয়। খুব সুন্দর গাড়ি, পড়ে গেলেও এটা তুবড়ে গেলেও সেটা আবার ঠিক করা যায়, আপনার পাল্টাতে হবে না, ওটাকে রিপেয়ার করা যায়, সেদিক দিয়ে এটা কিন্তু সব থেকে এগিয়ে এবং বেশ কয়েকবার স্কুটি অফ দ্য ইয়ার হয়েছে। বলার বেশি কিছু বলার সম্বন্ধে নেই, আপনারা একবার আসুন দেখুন, দেখলেই বুঝতে পারবেন। কত দাম রেখেছে দাদা এটা? এর দাম মাত্র 32,000 টাকা। 32,000 টাকায় স্কুটি অফ দ্য ইয়ার। আবার রেড কালারের দেখবো আমরা টিভিএস, খুব ভালো কন্ডিশনে আছে। দাদা বলো। টিভিএস জুপিটার গাড়ি, ওটা 100cc গাড়ি, এর মাইলেজও খুব সুন্দর অসাধারণ। এক কথা বলতে গেলে বডি ভাইজার, এটাও কিন্তু মেটাল বডি, মেটাল প্লাস ফাইবার দিয়ে খুব সুন্দর গাড়ি। অনেকেই গাড়িটা চান, আমাদের কাছে থাকে না, ছিল না, কিন্তু এসে আপনারা দেখতে পারেন, আসলে বুঝতে পারবেন গাড়িটা কি কন্ডিশনে আছে, কি সুন্দর কন্ডিশন আছে। এক কথায় অসাধারণ। গাড়িটার দামও কিন্তু কম, মাত্র 32,000 টাকা। 32,000 টাকা। দাদা এদিকে আসো, তাহলে আরও ভালোভাবে দেখাতে পারবে। 32,000 টাকায় কিন্তু রেড বিউটিটা জুপিটারটা পেয়ে যাবেন। এবার আমরা একটা হন্ডার আবার একটা স্কুটি দেখবো, খুব ভালো কন্ডিশনে। বলো দাদা। এটা কিন্তু হন্ডা অ্যাক্টিভা স্কুটি অফ দ্য ইয়ার, বেশ কয়েকবার হয়েছে, আপনারা জানেন। এর মাইলেজও ভালো, স্পিড ভালো, পিক আপ ভালো, 125 হওয়ার জন্য খুব সুন্দর গাড়ি, খুব ভালো গাড়ি। দেখতে পারেন, মাত্র এর দাম 48,000 টাকা। 48,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন স্কুটি অফ দ্য ইয়ার। আবার একটা রেড কালারের দেখবো হন্ডা, এটাও খুব ভালো কন্ডিশনে আছে। শোরুমে আসুন তাহলেই বুঝবেন। দাদা বলো। একটু আগে যে অ্যাক্টিভাটা দেখছিলেন সেই একই মডেল, শুধু কালারটা আলাদা, দামও এক, মাত্র 32,000 টাকা। কিন্তু টোটালি মেটাল বডি, টোটালি মেটাল বডি, কোনো ফাইবার নেই, পড়ে গেলে কোনো ভাঙাচোরার ভয় নেই। খুব ভালো, যারা অল্প দামে ভালো স্কুটি খোঁজেন তাদের জন্য কিন্তু সুন্দর একটা গাড়ি। দামও কিন্তু কম, সাধ্যের মধ্যে, মাত্র 32,000 টাকা। একবার এসে দেখুন। দাদার এখানে বাইক স্কুটি তো সব থেকে দাম কম থাকে, তাই বলছি আসুন, দেখুন, যাচাই করুন, তারপরে নিন। বন্ধুরা, আপনারা সমীর দাস শোরুমের কিন্তু আজকে বাইক স্কুটির কালেকশানগুলো দেখলেন, যা ছিল কিন্তু অনেকই রিজনেবল, মানে অল্প পয়সার। আপনার ভাই মানে জানেন, এসে শুধু নাম করবেন তাহলে দেখবেন ধামালটা কি হয়। আসলে ভিডিও দেখুন, শোরুমে একরকম দাম থাকে, আমার নাম করে আসলে কিন্তু অন্য দাম পাবেন। তাই বলি এসে ভাইয়ের নাম করবেন। তো আমি এরকম রোজ আলাদা আলাদা ডিলারের কাছে যাই আপনাদের জন্য, আর এই বাইক স্কুটির কালেকশান নিয়ে আসি, যা হয় অনেকই সস্তা দামে। আজকের মতো এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন দিনে অন্য কোনো ডিলারের বাইক স্কুটির কালেকশানের সঙ্গে। খুব ভালো থাকবেন আপনারা।